ওই তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। সংসার সিন্ধু তরণী হৃদয়ং যদি স্যাৎ সংকীর্তনামৃত রসি রমতি মনশ্চেত প্রেমাম্বুধৌ বিহরণী যদি চিত্তবৃত্তি চৈতন্য চন্দ্র চরণী শরণং প্রয়াতু। আজ পূর্ণ হরিবাসর তিথি। বাসর শব্দের অর্থ হলো দিন, আবার বাসর শব্দের অর্থ হয় ঘর। ভগবানের সঙ্গে ভক্তের মিলনের দিন এই একাদশী তিথি, সেই জন্য তার নাম হরিবাসর তিথি। ঘর মানে শ্রীহরি কোন ঘরে থাকেন? নাম সংকীর্তনই হলো তার ঘর। আমি যোগী নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগী হৃদয়ে থাকি না, আমার ভক্তগণ যেখানে গান করে আমি সেখানে থাকি। তাহলে হরিনাম সংকীর্তনই হলো ভগবানের ঘর। এক ঘরে বাস করবার সুযোগ ভগবানের সঙ্গে, জগৎপতি ভগবানের সঙ্গে। বাসর ঘরে যেমন বর বধূ থাকে, বরের বন্ধু কনের বন্ধুরা মিলিত হয়ে আনন্দ উল্লাস করে, ঠিক তেমনি জগৎপতি গোবিন্দের সঙ্গে মিলিত হয়ে এই প্রতি মাসে দুটি একাদশী তিথিতে আমরা হরি সংকীর্তনে মাতোয়ারা হই। সেই জন্য তিথিটির নামের হরিবাসর তিথি। প্রতি মাসে দুটো করে তিথি হলো কলিযুগের মানুষের তপস্যা। কলিযুগের মানুষ তো তপস্যা করতে পারে না, এই হরিবাসর তিথি হলো তাদের তপস্যা। সত্য, ত্রেতা, দাপর, কলি চার যুগেই কিন্তু একাদশী ব্রত ছিল। কারণ একাদশী একটি বৈদিক ব্রত। যদি বৈদিক ব্রত না হতো তাহলে পুরাণে, রামায়ণে, মহাভারতে এই একাদশীর কথা থাকতো না। বোঝা যায় যে বেদ এই ব্রত পালন করতে বলেছেন সকলকে। তাই রামায়ণে, মহাভারতে, পুরাণে সর্বত্র একাদশী বলতে হয়। একাদশী মহাপুণ্যা সর্ব পাপ প্রণাশিনী ভক্তেশ্ব দীপনী বিষ্ণু পরমার্থ গতিপ্রদা। একাদশী দুভাবে হয়, সকাম এবং নিষ্কাম। সকাম করে কারা? শরীরে দীর্ঘদিন রোগ সারছে না, গুরুর কাছে গেলেন, বললেন দেখো একাদশী ব্রত করো, তোমার রোগটা সেরে যাবে। সংসারে অশান্তি, গৃহ অশান্তি, যদি একাদশী ব্রত করেন, একাদশী কাছে প্রার্থনা করেন, সংসারের অশান্তি দূর হয়ে যায়। ঐশ্বর্য প্রাপ্তির জন্য যদি একাদশী ব্রত করেন, ঐশ্বর্য লাভ হবে। যদি মুক্তি চান, একাদশী মুক্তি দান করবে। এটা কারা করে? যারা সকাম। আর যারা নিষ্কাম তারা কিছু করেন, তারা ভক্তেশ্ব দীপনী, তারা কৃষ্ণ ভক্তির উদ্দীপন হবে বলে। তারা কোনো পাওনার জন্য নয়, তারা ভক্তিও চান না, মুক্তিও চান না, স্বর্গলোকও চান না, ইহজগতের বা পরজগতের কোনো সুখই তারা চান না, এমনকি মুক্তিও তারা চান না। তাদের একটাই জীবন উদ্দেশ্য, কেমন করে গোবিন্দ প্রীত হবে, যে ব্রত করলে আমার গোবিন্দ সুখী হবে। তাই এই একাদশী ব্রত করলে পরে গোবিন্দ প্রীত হন। তাই গোবিন্দ প্রীতি আমার যা কিছু মালা জপা থেকে আরম্ভ করে জপ করা সব কিন্তু কৃষ্ণ প্রীতির উদ্দেশ্যে। এটা নিষ্কাম। তাই তারা প্রতি মাসে দুটো করে একাদশী ব্রত পালন করার উদ্দেশ্য গোবিন্দ যাতে তুষ্ট থাকেন। গোবিন্দ তুষ্ট হলেই জগৎ তুষ্ট, তসমিন তুষ্টে জগৎ তুষ্ট। প্রতি একাদশী একটা নামও আছে। এই একাদশীটার নাম হলো বিজয়া একাদশী। নামটা শুনেই বুঝতে পারছেন যে একাদশী ব্রত পালন করলে পারে শত্রুর সঙ্গে যুদ্ধে বিজয় লাভ হয়। আমরা একটা শত্রুর সঙ্গে দিবারাত্র লড়াই করছি, মায়ার দেওয়া সংসারের সঙ্গে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ চলছে, কুরুক্ষেত্রের যুদ্ধ।
একবার মায়া হাঁটছে আর একবার আমি হাঁটছি, এমনি করে কখনো মায়ার কাছে পর্যদস্ত হয়ে যাচ্ছে, কখনো মায়া কৃষ্ণ ভক্তির জন্য পর্যদস্ত হয়ে যাচ্ছে। তাই একাদশীর কাছে আমাদের প্রার্থনা থাকবে, এই একাদশী কৃপা করে আমাকে এমন শক্তি দাও যেন মায়ার শক্তিকে আমি জয় করতে পারি, জয় করে যেন তোমার সেবা করতে পারি, যেন আমার বিজয় লাভ হয়। কারণ রামচন্দ্র যখন পঞ্চবটি বনে বাস করেন না, তখন সীতাকে রাবণ তো হরণ করলেন। রামচন্দ্র কোথায় সীতা, কোথায় সীতা বলে কাঁদতে কাঁদতে চলেছেন। বৃদ্ধ জটায়ু মুমূর্ষু অবস্থায় রামচন্দ্রকে দেখা দিয়ে বললেন, সীতা কোথাও নাই, যায় নাই, লঙ্কায় রাজা রাবণ তাকে হরণ করেছে। কিন্তু কি করে সমুদ্র পার হয়ে লঙ্কা যাবেন? যেতে গেলে সৈন্য বড় দরকার। প্রবল প্রতাপশালী রাজা রাবণ, রামচন্দ্র বনবাসী। তখন কিষ্কিন্ধা রাজ্যে সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলেন হনুমানের মাধ্যমে। সুগ্রীব তার বিশাল বানর সৈন্য নিয়ে রামচন্দ্রকে সাহায্য করতে গেলেন। শর্ত রইল যে আমার দাদা বালি আমার রাজ্য কেড়ে নিয়েছে, তোমাকে কিন্তু বালিকে বধ করে আমাকে রাজ্যে সিংহাসনে বসাতে হবে। ভগবান রামচন্দ্র সে কাজটি করলেন, বালিকে বধ করে সুগ্রীবকে সিংহাসনে বলে, এবার সুগ্রীব আমাকে সাহায্য করো। সুগ্রীব তথাস্তু প্রভু। সুগ্রীব তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে হাজির হলেন সমুদ্রের তীরে। বিশাল সমুদ্র, সমুদ্রের ওপারে লঙ্কা, যাবেন কি করে? বিশাল জলধি পার হয়ে রামচন্দ্র চিন্তায় পড়লেন। চিন্তায় পড়ে লক্ষ্মণকে জিজ্ঞাসা করছেন যে কোথায় যাবো বলো। তখন লক্ষ্মণ জম্বুবান ঋক্ষক, জম্বুবান ভল্লুক রাজ জম্বুবান সন্ধান দিলেন যে এইখানে এক ঋষি থাকে, ঋষির নাম বগদালভ্য ঋষি। সেই ঋষির কাছে চললাম। সেই ঋষির কাছে রামচন্দ্র, লক্ষ্মণ এবং অন্য সৈন্যবাহিনী সুগ্রীব এদিকে সব নিয়ে গেলেন, প্রণাম জানালেন। ঋষি বললেন, ঋষি রামচন্দ্রকে দেখেই বুঝতে পেরেছেন স্বয়ং ভগবান শ্রীহরি এবার রামরূপে অবতীর্ণ হয়েছে। বললেন, প্রভু তোমার লীলা, তুমি তো এক মুহূর্তে সমুদ্র জয় করতে পারো, তবু তোমার লীলা তো নররূপে লীলা করছে প্রভু। তা শোনো কি করে বলছেন, হে মুনি বাবার প্রণাম জানাচ্ছে, কি করে সমুদ্র লঙ্ঘন করব, লঙ্ঘন করে সীতাদেবীকে আনয়ন করব, উদ্ধার করব। বললেন, শোনো আমি একটা ব্রতের কথা জানি, এই ব্রত করলে পরে বিজয় লাভ হয়। কি ব্রত? ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, এটির নাম বিজয়া একাদশী। এই ব্রত পালন করলে অনায়াসে সমুদ্র পার হবে এবং রাবণের সৈন্যবাহিনীগণকে পরাস্ত করে সীতাকে উদ্ধার করতে পারবে। রামচন্দ্র সে একাদশী ব্রত পালন করে শক্তি সঞ্চয় করলেন, সমুদ্র পার হলেন, রাবণকে কুম্ভকর্ণকে বধ করে সীতাকে উদ্ধার করে নিয়ে এলেন। বিজয় উৎসব শুরু হল এই একাদশী ব্রত পালন করে। জগৎ মাঝে প্রচারিত হলো যে বিজয়া একাদশীর কি মহামহিমা। বিজয়া একাদশী পালন করলে পরে জীবনের সর্বক্ষেত্রে জয় লাভ হয়। সেই বিজয়া একাদশী চরণে জয় গায়, জয় গায়। কিবা শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান, শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান। আজি কইলা এই বিধান, আজি কইলা এই বিধান। গৌরাঙ্গনি দানি আমার আজি কইলা এই বিধান। গৌরাঙ্গনি দানি আমার আজি কইলা
হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান হরি নাম মহৌষধি আজি কইলা এই ধান জীবের লাগি গৌরাঙ্গ নিদানি আমার গলি আজি কইলা শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ বাইরে নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ আজ প্রাণে যে নাচে রে প্রাণ যে নাচে রে জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে শিবা স্বয়ংবন মাঝে প্রাণ যে নাচে রে অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে শিবা স্বয়ংবন মাঝে প্রাণ যে নাচে রে অঙ্গন মাঝে প্রাণ যে নাচে যত খণ্ড প্রাণ নাচাবার লাগি জগতের প্রাণ গোড়া খণ্ড জগতের প্রাণ গোড়া খণ্ড জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ বাইরে নিত্য আরম্ভিলা প্রভু জগতের পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ ভাইরে উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ উল্লরে আজ নামের ধ্বনি লোরে আজ নামের ধ্বনি গোপাল গোবিন্দ বলি উল্লরে আজ নামের ধ্বনি গোপাল গোবিন্দ বলি লোরে আজ নামের ধ্বনি বলি শিবাশয়াঙ্গন হতে উল্লরে আজ নামের ধ্বনি অঙ্গন হতে উল্লোরে আজ নামের ধ্বনি জগৎ জীবিতে করিতে ধনি উল্লরে আজ নামের ধ্বনি জগৎ জীবকে করতে ধ্বনি উল্লোরে আজ নামের ধ্বনি জগৎ জীবকে করতে ধ্বনি উল্লোরে আজ নামের ধ্বনি উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ বাইরে উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা
করতাল মৃদঙ্গ হীরা বাজে শঙ্খ করতাল সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল বাইরে সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি উড়িয়া আকাশ ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি উড়িয়া আকাশ চৌদিকে মঙ্গল সব যায় নাশ বাইরে চৌদিকে মঙ্গল সব যায় চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন মাঝে নাচেন জগন্নাথ মিত্রের নন্দন বাইরে মাঝে নাচেন জগন্নাথ মিত্রের নন্দন বলি নাচে রে আমারি গৌরী নাচে নাচে আমার গৌর নাচে আইনি তাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে আইনি তারের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে হরি সংকীর্তন মাঝে নাচে রে আমার গৌর নাচে হরি সংকীর্তনের মাঝে নাচে রে আমার গৌর নাচে প্রেমী ললে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে প্রেম হিলালে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে নাচে রে আমার গৌর নাচে নাচে রে আমার গৌর নাচে গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে গলাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে হেমে দণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে দেব দণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে মুখে হরি হরি বলে হেমে দণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে দেব দণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে দেব দণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন বাইরে মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন যার নাম আনন্দে শিব বসন না জানে যার নাম আনন্দে শিব যার রসে নাচে শিব সে নাচে আপনে যার রসে নাচে শিব যার নামে বাল্মীকি হইল তপোধন যার নামে বাল্মীকি যার নামে অজামিল পাইল মোচন যার নামে অজামিল পাইল মোচন বলি হরি নামে মিলি গুড়ি রে নামে রেমিনি গুণ রে হরি নামে মিলি গুড়ি রে নামে রেমিনি গুণ রে আগুনি হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে মিলি গুড়ি রে আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে রেমিনি গুণ রে হনুমান সাগর পারে হলো হরি নামে এমনি গুণি রে মান সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পারে হলো জয় রাম জয় রাম জয় রাম বলে ভগবান সাগর পার হলো
বৈকুণ্ঠে গেল অজামিল বৈকুণ্ঠে গেল নিজ পুত্রের নামে রেখে অজামিল বৈকুণ্ঠে গেল নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল মুখে নারায়ণ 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 বলে নিজ পুত্রের নামে মুখে নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল যার নামে অজামিল পাইল মোচন যার নামে অজামিল যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘুচে যার নাম শ্রবণে হেন প্রভু অবতরী কলি যুগে নাচে হেন প্রভু অবতরী কলি যুগে নাচে ওই নাচে আমার গৌর নাচে নাচে আমার গৌর নাচে দক্ষিণেতে নিতাই নাচে দক্ষিণেতে নিতাই গৌর নাচে করলে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে করলে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে বামে গদা ধর নাচে আমি গদা ধরে নাচে গৌরী অঙ্গে অঙ্ক দিয়ে বামে গদা ধর নাচে গৌরঙ্গে অঙ্গ দিয়ে বামে গদা ধরে নাচে রাধা ভাবে বিভোর হয়ে গৌরে বামেতে বামে গদা গদা ধরে নাচে রাধা ভাবে বিভোর হয়ে বামে গদা ধরে নাচে সব শিবায় নাচে পিছে পিছে শিবাস নাচেন পিছে পিছে সম্মুখে অদ্বৈত নাচে সম্মুখে অদ্বৈত নাচে যে গৌরকে এনেছিল যে গৌরকে এনেছিল যে গৌরকে এনেছিল যে গৌরকে এনেছিল গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল ওই শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল কে হরি বলাইতে যে গৌরকে এনেছিল নাম প্রেম বিলাইতে যে গৌরকে এনেছিল নাম প্রেম বিলাইতে যে গৌরকে এনেছিল আচন্ডালে কোল দিতে যে গৌরকে এনেছিল চন্দালে ফুল দিতে যে গৌরকে এনেছিল পাপি তাপি উদ্ধারিতে যে গৌরকে এনেছিল পাপি তাপি উদ্ধারিতে যে গৌরকে এনেছিল জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল কে হরি বলাইতে যে গৌরকে এনেছিল নয়ন জলে মুখ ভাসায় যে গৌরকে এনেছিল নয়ন জলে মুখ ভাসায় যে গৌরকে এনেছিল প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায় প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায় প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায় যে গৌরকে ছিল হেন প্রভু অবতরী কলি যুগে নাচে হেন প্রভু অবতরী কলি যুগে নাচে যার নাম লইয়া সুখ নারদ বেড়ায় যার নাম লইয়া সুখ নারদ বেড়ায় সহস্র বদন প্রভু যার গুণ গায় সহস্র বদন প্রভু যার গুণ গায় সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম সে প্রভু না চয়ে দেখে যত ভাগ্যবান সে প্রভু না চয়ে দেখে নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর তার চরণের তালি শুনি অতি মনোহর চরণের তালি শুনি ভাবা বেশে মালা নাহি রহে গলায় ভাবা বেশে মালা নাহি প্রভুর ভাবা বেশে মালা নাহি রহে গলায় ভাবা বেশে মালা নাহি ছিড়িয়া পরে গিয়া ভক্তের গায় ছিড়িয়া পরে গিয়া ভক্তের গায় ছিড়িয়া পরে গিয়া ভক্তের গায় ছিড়িয়া
পরে গিয়া ভগতের গান শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ বৃন্দাবন দাস তচু পদ যুগে গান বৃন্দাবন দাস তচু পদ যুগে গান বলি গৌর গুণ গান করে গৌর গুণ গান করে নারায়ণী নন্দন গৌর গুণ গান করে নারায়ণী নন্দন গৌর গুণ গান করে বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন চৈতন্য লীলা ব্যাস নারায়ণী নন্দন গৌর গুণ গান করে গৌর গুণ গান করে নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে নারায়ণী নন্দন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ